আমরা এসেছি আবার গঙ্গাসাগরে কবি, আপনারা নাম শুনেছেন মৃণালকান্তি দে, কবি ও কবিতা। এর আগে তার দুটো খণ্ডে আমরা দেখিয়েছি ইউটিউবে। আবার আমরা এসেছি কবি ও কবিতাতে মৃণালকান্তি দের কিছু কবিতা আবার শুনবো ইউটিউবের জন্য। তো আমরা এবার যাই কবির কাছে। আসলে আমরা এসেছি গঙ্গাসাগরে খবর পেয়ে। কিরম খবর না, গঙ্গাসাগর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা সমেত বিভিন্ন জেলা থেকে যিনি অনেক বেশি গ্রহণযোগ্যতার সাথে অনেক বেশি সম্মাননা পেয়েছেন, সেই মৃণালবাবুকে আমরা পেয়েছি, মৃণালকান্তি দে, যার জন্য আবার আমরা এলাম মৃণালবাবুর কাছে। নমস্কার মৃণালবাবু। নমস্কার, অসংখ্য ধন্যবাদ, ওনাকে শুভেচ্ছা জানাই। উনি আবার এসছেন, আপনারা জানেন আমার শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন স্বপনবাবু, স্বপন দাস মহাশয়, সুদূর হুগলি জেলা থেকে আবার তিনি ছুটে এসছেন। হুগলি জেলার মধ্যেশ্বর থেকে তিনি আবার চলে এসছেন আমাদের সাগরদ্বীপে। খুঁজতে খুঁজতে আবার তিনি চলে এসছেন। আপনারা অনেকেই জানেন স্বপনবাবু অনেক শর্ট ফিল্ম উনি করেছেন, প্রায় 200-র অধিক। শুধু তাই নয়, উনি একজন কবি এবং সাহিত্যিকও বটে। ওনার অনেক কবিতার বই বেরিয়েছে, গল্পের বই বেরিয়েছে। তো উনি প্রথমেই বললেন যে আমাকে বিভিন্ন জায়গায় খোঁজ পেয়ে তিনি সাগরদ্বীপে এসছেন, ওনারাই আমার কাছে এসছেন। আমি ধন্য মনে করছি, নিজেকে গর্ব অনুভব করছি। ওনাকে আমার প্রণাম, শ্রদ্ধা নিবেদন করছি। তোমার জন্য আকাশ জোড়া, চাঁদের আলো মায়া, তোমার জন্য মাঠে মাঠে খেলে সবুজ ছায়া, তোমার জন্য আধার নামে সন্ধ্যা প্রদীপ ঘরে, তোমার জন্য পলাশ ফোটে শাখে থরে থরে, তোমার জন্য সুর তুলে গায় বাউল সোনা রোদে, তোমার জন্য ঢোল দোলা দেয় হৃদয়ে উতল নদে, তোমার জন্য ভোরের পাখি মিষ্টি সুরে ডাকে, তোমার জন্য বনে বনে প্রজাপতি ছবি আঁকে, তোমার জন্য বসন্ত উড়ে সবুজ খামে, তোমার জন্য গাছের পাতায় সোনালি ঋতু নামে, তোমার জন্য ধনী গরিব মনের বিভাজন, তোমার জন্য আকাশ প্রদীপ শান্তির আয়োজন, তোমার জন্য বছর বছর নদীর ভাঙন আসে, তোমার জন্য দূর আকাশে প্রভাত সূর্য হাসে। চেতনার পদচিহ্ন। আমি যেতে যেতে পৃথিবীর পথে দেখেছি কেবল মানুষের ঘর, অথচ মানুষ নেই, শুধু পৃথিবীর ভাষণ। মানুষেরা শুধু চেতনার পদচিহ্ন। আদিম দুনিয়ার আলো মাখা ছবি হাঁটতে শেখায়, চিনতে শেখায় সভ্যতার গল্প। তবুও তোমাকে চিনেছি উত্তপ্ত পরিবেশে, তোমার অপেক্ষায় আঁকতে থাকি সময়ের চেতনার পদচিহ্ন। উৎসর্গ। আজ দ্রৌপদীর কণ্ঠনালীতে বিষাদের কথা, ঘুমিয়ে থাকা আলোর শূন্যতলে। দ্রৌপদীরা চঞ্চল, কখনো আবদ্ধ আকাশ, আবার কখনো পূর্ণিমার চাঁদ। তবু করছি নস্বাত দেহতা, সামাজিক দলিল সব ইতিহাস। একবিংশের বিনিময়ে আজ সৃষ্টিশীল নদী, হালকা উত্তাল মোহনায় উৎসর্গিত রাতের পদবী। মাটি এখনো পৃথিবীর পক্ষে মা, আজও অভাবী দুপুরে সারা বিশ্বের দানপাত্র। স্নেহ আর মমতা শপথ করে অর্ধগমে উচ্চারিত মায়ের রক্তক্ষরী। দমকা ঝরে মাঝপথে গুটিসুটি মেরে ঘুমিয়ে পড়ে অসংখ্য শৈশব। শুধু নিজেকে দেখার মতন বাকি রইল কেবল এক খণ্ড প্রসারিত দিকে। দুরন্ত আশ্বাস। নিম্নলিখিত পৃথিবী। পথের ধারে
আস্ত অনাবৃত একটা পাখি, এত রক্ত ভাবতে পারেনি। একদিন অন্ধকারকে নিভিয়ে দেবে দুটি চোখের উচ্চারিত আলো। তবুও মানুষগুলো সহায়হীন, কেবল বেঁচে থাকার পোস্টার আর আধুনিকতার মঞ্চে উত্তীর্ণ দুরন্ত আশ্বাস। অর্ধেক সন্ধ্যা, নিরাশ্রয়ের সাবধানতায় উন্মুক্ত পাখিগুলো আকাশের স্তম্ভিত সমাজে ঘুমের ঘুন্দে আচ্ছন্ন। ভোরের প্রাচীরে এলোমেলো ডানার শব্দ, আকাশ মাটির স্তব্ধতা, গড়িয়ে পড়ে মৃত্যুর উঠোনে অর্ধেক সন্ধ্যা। গোধূলির শব্দ, বেনুবনের কোল ঘেঁষে বয়ে যাওয়া হাতানিয়া নদীর চরে একা, লক্ষ্য দুটি চোখ, পুরনো ইটের ফাঁকে স্থির। বাতাসে আঁকা পাখির ডানা, অদূরে বালির গায়ে রাতের গন্ধ, অশান্ত সকাল, অচেনা নদীর স্রোতে আলাপন প্রভাত, স্থির জলে প্রচ্ছায়া পাখি। জীবন আর মৃত্যুর মাঝ বরাবর মাখন দণ্ডের বেহাল নিষ্পেষণ, অথবা সারি সারি খিলানের পশ্চিমী ছায়ায় কেবলই আমি আর গভীর শব্দ। বিশুদ্ধ হাসি, আসন্ন বিকেলে তোমার নির্হারা পরিচয়, রাত্রির ধাঁধালো তেজে উতল, উত্তরীয় শব্দের আরতি বিদ্যমান, অগ্রিম পৃথিবীর হলফনামায় অপুষ্ট নিস্তব্ধতা, ফেরতযোগ্য আকাশে আবেদন এক নতুন আশ্বস্তির পৃথিবী। এতকাল তোমার প্রশংসিত সমুদ্র তটে ম্রিয়মান আপ্লুত বিশ্বাস বন্দী, এবার তোমার সাদা পৃথিবীতে আবিষ্কার করো সদ্যজাত এক খেয়ের বিশুদ্ধ হাসি। আবহাওয়া, পৃথিবীর দেওয়ালে অপমান দগ্ধ অলিখিত নিয়মাবলী, অনন্ত স্বপ্নে প্রতিশ্রুতির হালকা স্বাদ, থরথরিয়ে কাঁপে খলসা রোদ, দানবের সাথে কক্ষপথে প্রতিষ্ঠা, বেবাক কান্না। নিরভিমান চাষা মানুষটি হাত বদলের বিশুদ্ধ হাসিতে জাপটে ধরে জাহান্নামের আবহাওয়া। মাটি এখনো পৃথিবীর পক্ষে মা, আজও অভাবী দুপুরে সারা বিশ্বের দান পাত্র। স্নেহ আর মমতা শপথ করে অর্ধগমে উচ্চারিত মায়ের রক্ত খুলে। দমকা ঝড়ে মাঝপথে গুটিসুটি মেরে ঘুমিয়ে পড়ে অসংখ্য শৈশব। শুধু নিজেকে দেখার মতো বাকি রইল কেবলই একখণ্ড প্রসারিত বিকেল। স্বপ্ন ছিল অনেক আমার, স্বপ্ন ছিল অনেক আমার। নদীর ধারে বসা, যেথায় রাতের আলপনা দেয় আকাশ তারা খসা, কিংবা চাঁদের ছবি আঁকা মাতলা নদীর জলে বাতাস আনে আলোর আদর ঝলমলে টলমলে। গাছগাছালি দাঁড়িয়ে আছে নদীর ওপার ঘেঁষে, রাত পাখিটার চোখের পাতায় তারার আলো মেশে। পাতায় রাখা স্বপ্নগুলো হারিয়ে যাবার ভিড়ে রাতের গায়ে সাজিয়ে দিলাম ফিরবো যখন। ভোরের কাছাকাছি, আমি আছি ভোরের কাছাকাছি। আমার ঘুম ভাঙে দক্ষিণের ভগ্ন শিরিষের কান্না, আমার ঘুম জাগে হলুদ পাখির ম্রিয়মান ডানার শব্দে। আমি আছি ভোরের কাছাকাছি। আমার ঘুম ছোটে ফুলের রেণু ঝরার শব্দে আর প্রাকপাতে বিলাপনে। তবু আমি আছি ভোরের কাছাকাছি। আমার ঘুম পটে পাথরের গায়ে ফোঁটা ফোঁটা ঘামের গন্ধে
আর আভাঙ্গা পথে ধুলোর লুটোপুটিতে শুধু ঘুম ভাঙে না, আমার হৃদয় নদে দুলতে দুলতে ভেসে যাওয়া একটি ভোরের অভিমান। তবু আমি আছি ভোরের কাছাকাছি। জল ছবি। আমি ক্রমশ মিশে যাই শূন্যতা ঘেরা সাগরে। সারি সারি উন্মুক্ত গাছে পার্থিব আয়োজন, আর শেষ বিকেলের আলোর শূন্যতলে কেবল একটা পাখি স্থির চোখে আমার অনিমিক ছায়া। সদ্য স্নাত এক ফালি স্থলভূমির উৎসবে, যার প্রতিচ্ছবি জলের অগভীরে মাছের মৃত চোখে মিলিয়ে যায়। আর আমাকে ঘিরে সর্বক্ষণ অব্যস্ততা বিকেলের জল ছবি এঁকে যায় কর্মশ্রান্ত এক পৃথিবী। আমার নির্বাচিত আবৃত্তি ছড়া ও কবিতা বই থেকে আমি একটি কবিতা পাঠ করছি। মা। খোকা, ওরে আসবি কবে, আসবি কবে বল, চোখটা এখন অনেক ভালো, আর আসে না জল। চোখে ডাক্তার দেখিয়ে এখন আসে না জল চোখে। তোর বাবা আজ থাকলে জানি বাহুবা দিত তোকে। বলবো বলবো ভাবছি তোকে ছোলার ডাল ভাজা, মুখের স্বাদ আর নেই যে আমার, মাছও পাই না তাজা। দুত্তরে ছাই ঘ্যান ঘ্যানে সব ফোন যে কেন করে, সারাদিন খাই খাই খাই, কাজ নেই কিছু ঘরে। কিছু কি তুই বললি বাবা, সবটা শুনতে পাই না। তুই তো এখন অফিসেতে ভিড়ের মাঝে, তাই না? আমি এখন ভারের বোঝা রয়েছি তোর গলে। ফোন রেখে কয় খোকা এখন ব্যস্ত শপিং মলে। নমস্কার।